যা আছে আছে, আপনি বাড়িতে নিয়ে গিয়ে এটা লুকিয়ে রেখে দিন। ভেতরে কি আছে না জানি। আপনার লাখখানেক টাকার দরকার বললেন না? হুম, 10টা 5 লাখ ঘর ছাড় দেয়নি। কি হলো? প্রশ্নগুলো আমার অনেক ভিউয়ার করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে, পাখিকে কিভাবে নিজে নিজে খেতে শেখাবেন? পাখিকে ইঁদুর কামড়ালে কি করব ভাই? পাখি আঘাত পেয়েছে, রক্ত বের হয়েছে, পাখি দুর্বল হয়ে গিয়েছে, কি করব? পাখিকে কখন আলাদা করে দিব ভাই? পাখি মুক্ত করে দিলে আর আসতে চায় না, কি করলে হাতে আসবে ভাই? পাখি হাঁটতে পারে না, প্যারালাইসিস হয়ে গিয়েছে, কি করতে পারি আমার পাখিকে? পাখি চুনা পায়খানা করছে, দুর্বল হয়ে গিয়েছে, খাবার খেতে চাচ্ছে না, কি করব ভাই? তো এইসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সবগুলো প্রশ্নের উত্তর দেব আজকে। তো ভিউয়ার, ভিডিওর শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন, আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো প্রথমেই আমরা আলোচনা করি শালিক পাখিকে কীভাবে কথা বলা শেখাবো। আসলে আমরা যারা শালিক পাখি পুষি, শালিক পাখি লালন পালন করি, শালিক পাখি কথা বলে। হ্যাঁ, কথা বলাতে হলে কি করতে হবে? প্রথমত শালিক পাখিকে ভালো খাবার দাবার দিতে হবে, খাঁচাটা পরিষ্কার রাখতে হবে যাতে কোনো রোগ জীবাণু আক্রমণ না করে। তারপর পাখিকে এমন জায়গায় রাখতে হবে যে জায়গাতে মানুষের আনাগোনা আছে, মানুষ সবসময় কথা বলছে, পাখির সাথে হাই হ্যালো করছে, এরকম জায়গায় পাখি রাখবেন যাতে ছোট্ট বাচ্চারা, বড়রা সবাই পাখিকে একবার হলেও কথা বলাতে পারে, কথা বলে পাখির সাথে। আর আমরা যারা পাখি পুষি, শীষ দিই, শীষটা সবাই দেই। অনেক পাখি হয় ও শুরু থেকে যখন আমরা শীষ দেই, এই পাখিরা শুধু শীষটাই দিতে পারে, আর কিছু বলতে পারে না। তো আমরা যখনই পাখির সামনে যাব, তখনই পাখিকে যে কথাগুলো শেখাতে চাই সে কথাগুলো পাখির সামনে বেশি বেশি বলবো। আর ছোট্ট ছোট্ট বাচ্চাদের আশেপাশে রাখবো, পাখিগুলো বাচ্চাদের দিয়ে কথা বলাবো। হয় কি, এই বাচ্চাগুলোর কথাগুলো কপি করতে চায় পাখিগুলো। তো এমন জায়গায় পাখি রাখতে হবে যে জায়গাতে মানুষের আনাগোনা আছে, এবং বেশি বেশি করে পাখিকে পাখির সামনে গিয়ে কথা বলতে হবে। যেমন যে কথাগুলো আপনি বলাতে চান, যে কথাগুলো আপনি শেখাতে চান, সেই কথাগুলো বেশি বেশি বলতে হবে। আর পাখি যখন কথা বলা শুরু করে দিবে, একটু একটু কথা বলবে, একা একা কথা বলবে, তখনই আপনি বেশি বেশি কথা বলেন পাখির সামনে, তাহলেই পাখি কথাগুলো শিখে নেবে। আর আরেকটা কাজ করবেন, পাখি যখন কথা বলা শুরু করে দিবে, তখন পাখিকে খাঁচার ভিতরে আঙ্গুল দিয়ে টুকর দেওয়ার চেষ্টা করবেন যাতে পাখিটা রাগ হয়। আর যে পাখিগুলো রাগী থাকে সে পাখিগুলো কথা বেশি বলে। এমন কিছু করতে হবে যে কথা বলা শেখার সময় পাখিকে, যে পাখি আপনার আঙ্গুলে টুকর দিতে চাচ্ছে, আপনার হাতে রেগে গিয়ে টুকর দিতে চাচ্ছে, এরকম রাগী পাখিগুলো কথা বেশি বলে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে পাখিকে কথা বলা শেখাতে হবে। তারপর বেশ কিছু প্রশ্নের উত্তর। একজন ভাই প্রশ্ন করেছেন, পাখিকে নিজে নিজে কিভাবে খাবার খেতে শেখাবো। এর জন্য আমি একটা ভিডিও দিয়েছি ভাই, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন, দেখে নিলে ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আমি একটু বলি, আপনার পাখি যখন একটু একটু খাবার